আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আরোগ্যখানার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলম হোসেন বলছি। আজকে আলোচনা করব সর্দি কাশি ও শ্বাস প্রশ্বাসের সমস্যা যাদের, তারা কি ধরনের হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবে। এই সর্দি কাশি ও শ্বাস প্রশ্বাস নিতে যাদের কষ্ট হয় বা হাঁপানি বা অ্যাজমার সমস্যা আছে, তারা কোন ধরনের হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে বলবো যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টি সহজে বুঝতে পারবেন। অবশ্যই সবাইকে একটি ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো পর্যন্ত আরোগ্যখানা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানানোর অনুরোধ রইল। তো প্রিয় বন্ধুরা, প্রথমে জানবো সর্দি কাশি। সর্দি কাশি শীতকালে হয়, গরমকালে হয়, এক একজনের এক এক সময় বেশি হয়। তবে বলবে যে গরমকালে যাদের ঘন ঘন গরম ঠান্ডা লেগে সর্দি কাশি হয়, এর কারণ হলো যে আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে সর্দি কাশি হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অতিরিক্ত সর্দি হতে পারে, কাশি হতে পারে। তাছাড়া ঠান্ডা জাতীয় খাবার, যে গরম লাগছে আপনি চিন্তা করছেন এগুলো ঠান্ডা জাতীয় খাবার খাই, এতে দেখা যাচ্ছে যে আপনার ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে। তারপরে অতিরিক্ত সর্দি কাশি হওয়ার ফলে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনার সর্দি কাশি এভাবে আস্তে আস্তে কি হয়, বৃদ্ধি হতে থাকে। অনেক সময় দেখা যায় সহজে সর্দি কাশি কমে না। তো বোঝা গেলে যে সিজনাল কারণ হতে পারে, তাছাড়া রাস্তায় ধুলাবালি, তাছাড়া অতিরিক্ত ঠান্ডা খাওয়ার ফলে, তাছাড়া অতিরিক্ত ঘাম হলে শরীরে, তা থেকে সর্দি কাশি হতে পারে। এবার জানবো হাঁপানি বা অ্যাজমা কেন হয়। হাঁপানি বা অ্যাজমার মূল কারণ হলো বংশগত কারণ। যদি কারো পিতা মাতার থাকে তাহলে তার বংশক্রমে এই হাঁপানির বিস্তার লাভ করতে পারে। এ হলো এক নম্বর কারণ। তাছাড়া রাস্তায় ধুলাবালি, ময়লা আবর্জনা, এরপর দেখা যায় বিভিন্ন পশুর পশম যদি নাকের সংস্পর্শে আসে, বা দেখা যায় যে গরু মাংস, ইলিশ মাছ, চিংড়ি, এরপরে হাঁসের ডিম প্রভৃতি বিভিন্ন ধরনের খাবার বেশি বেশি খায়, সেক্ষেত্রে অ্যালার্জি বা হাঁপানির সমস্যা হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই সর্দি কাশি বা শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা দূর করতে হোমিওপ্যাথিকের কি মেডিসিন রয়েছে, এখন সেই মেডিসিন নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথিকের মোট 5টি আপনার ওষুধ রয়েছে, অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে 5টি ওষুধ নিয়ে আমি আলোচনা করব। বিশেষ করে সর্দি কাশি বা শ্বাস প্রশ্বাস নিতে যাদের কষ্ট হয়, তারা লক্ষণের সাথে মিলিয়ে অ্যাকোনাইট ওষুধটা খাইতে পারেন। অ্যাকোনাইট নেফেলাস 30 ওষুধটা কিভাবে খাবেন, এর লক্ষণ হলো হঠাৎ করে জ্বরের বেগে সর্দি কাশি, হঠাৎ, তারপরে দেখবেন হঠাৎ করে চলে যায়। এমন সর্দি কাশি যে মনে মরে যায়, শ্বাস প্রশ্বাস এত কষ্ট হচ্ছে যে মরে যায়, মৃত্যু ভয়, অস্থিরতা, পানি পিপাসা, চটপটানি, এই ভাব যদি থাকে, তাহলে আপনারা অ্যাকোনাইট 30 ওষুধটা সকালবেলায়, দুপুরবেলা এবং রাত্রেবেলায় 4 ফোঁটা ওষুধ 1 কাপ পানির সাথে মিশ্রিত করে খেতে পারেন। এভাবে 2-3 দিন খেলে আপনাদের শ্বাস প্রশ্বাস সমস্যা, আপনাদের সর্দি কাশির সমস্যা দূর হয়ে যাবে। এবার আসেন বেলোডোনা। বেলোডোনাতে যদি কারো সর্দি কাশি হয়, দেখবেন ক্ষণে আসে ক্ষণে যায়, তারপরে জ্বালা পোড়া করছে, আক্রান্ত স্থান দেখুন নাক, এত সর্দি কাশি হচ্ছে যে মুছতে মুছতে হাজিয়া যায়, লাল রক্ত ধারণ করে, হ্যাঁ, তারপরে মাথা ব্যথা করে, মাথা গরম, পুরো শরীর ঠান্ডা। এই ক্ষেত্রে যদি কারো এই লক্ষণগুলো প্রকাশ পায়, তারা বেলোডোনা সকালে 30 পাওয়ারের ওষুধ সকালে 4 ফোঁটা এবং কি দুপুরে 4 ফোঁটা এবং কি রাত্রে 4 ফোঁটা 1 কাপ পানির সাথে মিশ্রিত করে খেতে পারেন। তারপরে আসেন ডালকামড়া। ডালকামড়া ওষুধটা মূলত হলো শরৎকাল, বর্ষাকালে যাদের সর্দি কাশি ঠান্ডা লেগে বেশি হয়, দেখা যায় যে তাদের যে হঠাৎ করে গরম পড়লো, গরমের পরে তাদের ঠান্ডা লেগে গেল, তাদের ক্ষেত্রে ডালকামড়া ওষুধটা খুবই ভালো কাজ করে। এই লক্ষণের ক্ষেত্রে সকালবেলায় ডালকামড়া ওষুধ 30 পাওয়ারের ওষুধ 4 ফোঁটা ওষুধ সকালে 1 কাপ পানির সাথে মিশ্রিত করে খাবেন এবং কি রাত্রেবেলায় 4 ফোঁটা ওষুধ মিশ্রিত করে খেলে ইনশাল্লাহ সেরে যাবে। তারপরে আসেন
এন্টিম টার্ট, বিশেষ করে যাদের সর্দি কাশি এমনভাবে হয়ে গেছে দীর্ঘদিন যে বুকে গড়গড় শব্দ হচ্ছে, ঠাস শব্দ হচ্ছে, হ্যাঁ, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আপনার এন্টিম টার্ট ওষুধটা ভালো কাজ করে। অনেক বাচ্চাদেরও দেখা যায় যে দীর্ঘদিন ধরে সর্দি কাশি, নাক দিয়ে পানি পড়ে, তাদের ক্ষেত্রে এই এন্টিম টার্ট 30 ওষুধটা খুবই ভালো কাজ করে। বিশেষ করে যাদের বুকের মধ্যে শো শো শব্দ হয়, হ্যাঁ, খারাপ বোধ হয়, সর্দি পড়ে, নাক দিয়ে পানি ঝরে, তাদের ক্ষেত্রে এন্টিম টার্টটা খুবই ভালো কাজ করে। এন্টিম টার্ট ওষুধটা সকালে আপনারা 4 ফোঁটা এবং কি রাত্রে 4 ফোঁটা খালি পেটে 1 কাপ পানির সাথে মিশ্রিত করে খেতে পারেন। তারপরে আরেকটি ওষুধ রয়েছে ব্রাইনিয়া। ব্রাইনিয়ার লক্ষণ হলো সর্দি কাশি হলো, জ্বর হলো, মাথা ব্যথা হলো, এই ক্ষেত্রে রোগীর দেখা যায় যদি নড়াচড়ায় করে তাহলে রোগীর রোগ বৃদ্ধি পায়, আর বসে থাকলে আরাম বোধ হয়। এক্ষেত্রে এই ধরনের রোগী যদি পান, সর্দি জ্বর কাশি হাঁপানি, সর্দি কাশি হয়েছে কিন্তু সে বসে থাকলে তার ভালো লাগে, নড়াচড়া করলে তার সমস্যা হয়, তার ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, ব্রাইনিয়া ওষুধ 30 সকালবেলায় 4 ফোঁটা ওষুধ 1 কাপ পানির সাথে মিশ্রিত করে খেতে পারেন, এবং কি রাত্রেবেলায় খালি পেটে বা খাওয়ার 30 মিনিট পরে 1 কাপ পানির সাথে 4 ফোঁটা ওষুধ মিশ্রিত করে খেলে আপনাদের এই সর্দি কাশি হাঁপানির সমস্যা ইনশাল্লাহ দূরে হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ঘরে এই 5টি ওষুধ যদি আপনি রাখতে পারেন সর্দি কাশি হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যার জন্য, আপনার যদি শ্বাসকষ্ট বা হাঁপানির সমস্যা বারবার হয়ে থাকে, সর্দি কাশি হয়ে থাকে, তাহলে এই 5টি ওষুধ আপনি ঘরে রেখে দিতে পারেন। আর এই 5টি লক্ষণের সাথে 5টি ওষুধ মিলিয়ে আপনার যে কোনো একটি লক্ষণে যেটি আপনার লক্ষণ সেই হিসাবে আপনি খেতে পারেন, তাহলে আপনার বারবার ঘন ঘন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। এই ওষুধগুলো যদি 7 থেকে 21 দিন বা যাদের সমস্যা বেশি তারা যদি 2 থেকে 3 মাস খেতে পারে, ইনশাআল্লাহ তাআলা আশা করি আল্লাহর রহমতে তাদের সর্দি কাশি বা শ্বাসকষ্টের সমস্যা দ্রুত সেরে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকে পর্যন্ত, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ছোট একটা আবার রিকোয়েস্ট করব, প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আরোগ্য খানা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। কোন ধরনের ভিডিও চান, কোন ধরনের বিষয় জানতে চান, সেই সমস্ত বিষয়গুলো জানানো হবে। তো প্রিয় বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।